আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই পেজ সাবিরাস কিচেন। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ ও অন্যরকমভাবে কোল্ড কফি রেসিপি শেয়ার করব। এই কোল্ড কফি রেসিপিটা এটা আমার রেসিপি না, ওটা আমার ছেলের রেসিপি। ও আমাকে প্রতিদিন ইফতারের পরে এই কোল্ড কফি বানিয়ে খাওয়ায়। আমার খেতে খুবই ভালো লাগে এবং খেতে খুবই মজা। এই কোল্ড কফিটা খেয়ে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। অবশ্যই আপনারা বাসায় এইভাবে কফি বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। এই কোল্ড কফিটা বানানো খুবই সহজ, বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। খেতে খুবই মজা হয় এবং শরীর থেকে ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়। এই কোল্ড কফিটা কিভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছে একটি রেডিমেড নেসক্যাফের কফির প্যাকেট। আপনারা চাইলে নর্মাল কফিও দিতে পারেন। এখানে 4 গ্লাসের পরিমাণ করে মালডোবা নিয়েছি। আপনারা যে কোনো কোকো পাউডার নিতে পারেন অথবা হরলিক্স দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ করে চিনি। আপনারা আপনাদের পরিমাণ করে চিনি দিয়ে দিবেন। এই ব্লেন্ডারের জগের মধ্যে আমি 4 গ্লাসের পরিমাণ করে পানি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ করে পানি নিয়ে নেবেন। এই কোল্ড কফিটা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কফির টেস্টটা কতটা ভালো। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। পানির সঙ্গে মালডোবা ও চিনি মিশিয়ে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে সুন্দর করে পরিবেশন করব। এখন আমি প্রথমে গ্লাসের মধ্যে বরফ কুচি দিয়ে দিব। এই কোল্ড কফিটা খেতে অবশ্যই বরফ কুচি লাগবে। বরফ কুচি ছাড়া তো কোল্ড কফি হবেই না। গ্লাসের মধ্যে বরফ কুচি দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা চিনি ও মালডোবার মিশ্রণটি দিয়ে দিব। এখন গ্লাসের মধ্যে যে কোনো রকমের কফি দিয়ে সাজিয়ে পরিবেশন করে নেবেন। আমি নেসক্যাফের এই রেডি কফিটি দিব। এই কফিটি দিয়েই খেতে ভালো লাগে, তো আমি এই কফিটি দিব। আপনারা আপনাদের পছন্দ মতো কফি দিয়ে দিবেন। এবার আমি একটি চামচ দিয়ে হালকাভাবে কফিটি মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের কমেন্ট ও লাইকগুলো দেখলে আমার ভালো লাগে, ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। প্লিজ বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।